আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো যারা আমার ভিউয়ার আছে সবাইকে আমি আবারও একটু রিকোয়েস্ট করব যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো কিছুদিন আগে আমি হচ্ছে ভীষণের ৩০৫ লিটার একটা বড় ডিপ, বড় নরমাল একটা ভিডিও নিয়েছিলাম। তো অনেকে আমাকে ফোন করে একটু বলেছিল যে ভাই কষ্ট করে যদি ভীষণের ছোট ফ্রিজ, একটু কম দামে ফ্রিজ নিতে চাই, ছোট সাইজের ফ্রিজ। তো ছোট সাইজের ফ্রিজ নিয়ে যদি একটা ভিডিও দিতেন। তো সেই হিসাবে এক বড় ভাই খুব রিকোয়েস্ট করতেছে অনেকদিন যাবত যে ছোট একটা ফ্রিজের ভিডিও দেওয়ার জন্য। তো সেই জন্য একটা ছোট্ট আমাদের ভীষণের যে ছোট ফ্রিজগুলো আছে সেইগুলো নিয়ে একটু আজকে আপনাদের সাথে আলোচনা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আপনাদের হয়তো বা উপকার হবে। শুরুতে আমি হচ্ছে আপনার ভীষণের ১৫০ লিটার একটা ফ্রিজ দেখাবো। ১৫০ লিটার, এটা হচ্ছে ১৫০। এটা হচ্ছে নিচে স্ট্যান্ড দেওয়া। অনেকে আসলে ফ্রিজ কিনতে গিয়ে একটু কনফিউশন বা একটু দ্বিধাদ্বন্দ্বে ভুগে যায়। যে শোরুমে দেখলাম ফ্রিজ বড়, বাট বাসায় দেখি ফ্রিজ ছোট। এর পিছনে অনেকগুলো কারণ আছে। আমরা দেখেন হচ্ছে ফ্লোর যেটা আছে ফ্লোরের মধ্যে রাখা। অনেকের কী করে ফ্রিজ দেখার জন্য মিনিমাম হচ্ছে আপনার 1/2 ইঞ্চি, হ্যাঁ কী বল, 1/2 ফুট মানে 6 ইঞ্চি উপরে একটা কাঠের একটা ফ্রেম তৈরি করে দেন তার উপরে ফ্রিজ বসে। আমরা কিন্তু এরকম না। এটা হচ্ছে ১৫০ লিটার, হচ্ছে মডেলটা বলে হচ্ছে পিঙ্ক টিউলিপ। পিঙ্ক টিউলিপ মডেল। এই যে পিঙ্ক টিউলিপ, এটা ফ্লাওয়ার। এটার ভিতরের জায়গাটা যদি একটু ভাই দেখান, এই যে উপরে হচ্ছে ডিপ। ছোট যারা ফ্যামিলি তাদের জন্য ঠিক আছে। এটা হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। ডিপ প্লাস হচ্ছে নর্মাল। আপনি একটু দেখে নেন, এই যে নর্মালেরও মোটামুটি ভালো জায়গা আছে, ডিপও জায়গা আছে। ছোট যারা ফ্যামিলি 2 জন 3 জন 4 জনের ফ্যামিলি তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা ফ্রিজ, খুব সুন্দর একটা ফ্রিজ। তারা কিন্তু চাইলে এই ফ্রিজটা নিতে পারে। তো এটা হচ্ছে ১৫০ লিটারের। কালারটা খুব সুন্দর, পিঙ্ক টিউলিপ। এখানে সেলফ আছে, ডিম রাখার জন্য জায়গা আছে, এগুলো রাখতে পারবে। এটার হচ্ছে দামটাও খুব কম, ২৬,৫০০ টাকা দাম। তার থেকে হচ্ছে এখন ক্যাশে 5% ডিসকাউন্ট পাবেন, ১৩২৫ টাকার মতো ডিসকাউন্ট পাবেন। সাথে কিন্তু এই যে গিফট একটা বক্স, যেগুলো যেই শোরুমগুলোতে স্টক আছে তারা নিতে পারবে। এটা হচ্ছে আমাদের ঈদের উপলক্ষে ছিল, এখনও এটা যাদের স্টক আছে তারা দিতে পারবে। এটা হচ্ছে ফুলজুরি বলি আর কি। এখানে প্রায় 16টা বক্সের একটা সেট আছে, ওইটা পাবে। এটার প্রাইস হচ্ছে কত? এটার প্রাইসটা একটু ভাই কষ্ট করে দেখান। এটা হচ্ছে ২৬,৫০০ টাকা। তার থেকে ক্যাশে ডিসকাউন্ট পাবেন ১৩২৫ টাকা, মানে মোটামুটি 25-এর নিচে চলে যাবে। যারা এটা নিতে চান বা যাদের ছোট ফ্রিজের চিন্তা তারা নিতে পারেন। অনেকে প্রশ্ন করে যে ভাই ফ্রিজ এসে বিল, ফ্রিজ কিন্তু বিল খুব কম, মাত্র ৭০ থেকে ৭৫ ওয়াট। তারপরে হচ্ছে আপনার যেহেতু অটো, মোটামুটি অনেক বিল কম আসবে এটা। এটা যদি ছোট ফ্যামিলি নিতে যাদের, তারা চাইলে নিতে পারেন। এবং তার থেকে একটু বড় একটা ফ্রিজ আছে, যেটা হচ্ছে ১৬০ লিটার ফ্রিজ, বা একটু কষ্ট করে দেখাবেন। এটা হচ্ছে মিরর। এটার ফ্লাওয়ারের নাম হচ্ছে মিরর আইরিশ। ফ্রিজটা খুব সুন্দর। অন্য একটা ফ্রিজ আছে ২৬২ লিটার, শুধুমাত্র ওইটার মধ্যে মিরর আইরিশটা আছে উপর নিচ পর্যন্ত। এটা হচ্ছে স্ট্যান্ড ছাড়া এখন এই অবস্থায় আছে। অনেকে বলেন যে ভাই ফ্রিজ তো বড় দেখা যাচ্ছে, আসলে এটা হচ্ছে একটু চিকনের মধ্যে লম্বা করে দেওয়া। স্ট্যান্ডটা হচ্ছে আলাদা করে পাবেন, আপনারা কিনলে ওটা আলাদা করে পাবেন। এটা হচ্ছে উপরে নর্মাল, এই যে একটু জায়গা কম, ছোট যারা ফ্যামিলি তাদের জন্য একটু হচ্ছে উপরে হচ্ছে নর্মাল। এটা হচ্ছে নর্মালটা। অ্যান্ড দেন নিচে হচ্ছে ডিপ। ডিপটা হচ্ছে ডয়ার সিস্টেম। অনেকে প্রশ্ন করে যে ভাই ডয়ার সিস্টেম ফ্রিজ, ডয়ার কিন্তু আসলে তুলনামূলক একটু ছোট ছোট হওয়ার পিছনে কারণ হচ্ছে এটা হচ্ছে লম্বা চিকন। কারণ আপনার ফ্রিজ কিন্তু অনেকে বলে যে ভাই ফ্রিজটা ছোট, ভাই ফ্রিজটা আসলেই ছোট, কারণ এটা মাত্র ১৬০ লিটার ফ্রিজ। ১৬০ লিটার ফ্রিজে তো আপনার ২০০, ২৫০, ৩০০ লিটারের জায়গা পাবেন না। এটা হচ্ছে 3টা ডয়ার সিস্টেম, 3টা ডয়ার আছে, চাইলে ডয়ারগুলো খুলে ইউজ করতে পারবেন, এই সুবিধাটা আছে। এবং এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ মিরর। মিরর হওয়াতে হচ্ছে কি, আপনি অনেক আমাদের যারা কাস্টমার আছে অনেকে বলি যে ম্যাডাম আপনি যদি ফ্রিজ নেন আপনার তো বাসায় ড্রেসিং টেবিল লাগবে না। এটা কিন্তু আসলে ড্রেসিং টেবিল পুরো আমাকে দেখা যাচ্ছে। এটার দাম হচ্ছে ২৭,৫০০ টাকা। আমি ১৫০ যেটা দেখেছিলাম ওটা হচ্ছে ২৬,৫০০। এটা হচ্ছে ২৭,৫০০ টাকা দাম। এটাতে হচ্ছে আপনার ডিসকাউন্ট পাবেন, 5% ডিসকাউন্ট আসবে। এই ফ্রিজটাও যদি ছোট যারা ফ্রিজ নিতে চান, দেখতেছেন এটার ওয়াটও কিন্তু কম। এটার ওয়াট হচ্ছে আপনার ৭৫ থেকে ৭৮ ওয়াট, ওয়াটও কম, বিদ্যুৎ বিলও কম আসবে। এই একটা ফ্রিজ দেখতেছেন, ওইটার সাথেও যদি শোরুমে আপনার গিফট আইটেমটা থাকে এটা পাবেন। তো চাইলে যারা এই ছোটোর মধ্যে, এই 2টা সাইজের মধ্যে একটু ছোটোর মধ্যে নিতে চান এটা দেখাবো। তারপরে আরেকটা দেখাবো হচ্ছে এটা থেকে একটু বড়, যদিও দেখতে সমান মনে হয় কিন্তু আসলে না, ভিতরে জায়গায় অনেকটাই বেশি। এটা হচ্ছে ১৮৫ লিটার, ১৮৫ লিটার মিরর পার্পেল মডেল। এটাও কিন্তু সম্পূর্ণ মিরর। ওইটা যেমন ১৬০ লিটার যেমন ছিল মিরর, এটাও হচ্ছে সম্পূর্ণ মিরর ১৮৫ লিটারের।
তো মিরর পার্পেল ফ্লাওয়ার এটা বলে, এটার জায়গাটা একটু বেশি। এটারও হচ্ছে আপনার এই ফ্রিজটা হচ্ছে আপনার উপরে ডিপ। এখন একটু যদি দেখেন যে উপরে ডিপের জায়গা, উপরে নর্মাল, উপরে দেখছেন জায়গা কিন্তু অনেক বেশি, ওইটা থেকে অনেক বেশি, কারণ এটার সাইজ একটু বড়। এটা হচ্ছে 185 লিটার নিট ভলিউম, সেই হিসাবে কিন্তু সাইজ বড়। আপনার দুইটা সেলফ আছে, ডয়ারটাও আছে। এটা হচ্ছে আপনার সবজি টুবজি রাখার জন্য ডয়ার সিস্টেমটা আছে। এখানে হচ্ছে ডিম এগুলো রাখার সেলফ আছে। এটারও কিন্তু সেম ডয়ার, যেহেতু ডয়ার এইগুলো, এটারও 3টা ডয়ার। এটার ডয়ার কিন্তু ওইটা থেকে বড়, মানে বড় হওয়ার কারণ হচ্ছে এটা সাইজে বড়, সেই হিসাবে বড়। এটা হচ্ছে 185 লিটারের। এটারও 3টা ডয়ার সিস্টেম আছে, চাইলে ডয়ার ছাড়াও ইউজ করতে পারবেন। তো এই ফ্রিজটাও দেখতে পারেন ছোটোর মধ্যে। ভীষণের এই 3টা মডেল আপনারা দেখতে পারেন, 150 দেখিয়েছি, 160, 185। এই 3টা মডেলের মধ্যে আপনি দেখতে পারেন এটার সাথে কিন্তু এটা আছে। এই 185 লিটার ফ্রিজটার দাম পড়তেছে এখন 32,900 টাকা। তার থেকে হচ্ছে আপনার 5% ক্যাশে ডিসকাউন্ট পাচ্ছেন। তো যারা হচ্ছে ভীষণের ছোট, মানে যারা ভীষণের ছোট ফ্রিজ খুঁজতেছিলেন, মানে অনেকে বলতেছিল যে ভাই একটু ছোট ফ্রিজের দাম কেমন, আমার তো ছোট ফ্যামিলি, আমরা 2জন মানুষ, আমরা ছোট ফ্রিজে এলে হয়। তো তাদের জন্য বলবো যে এই 3টার মধ্যে আপনারা যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। শুধু যে এটা মিরর বা মিরর কি না, এটা মিরর ছাড়াও আছে। এটার কিন্তু অনেক ফ্লাওয়ার, অনেক মডেল, এই যে গ্লাসের যে ডোরের যে মডেলটা, এটা চেঞ্জ আছে। আর আরও প্রায় 5 থেকে 6টা মডেল আছে। এই যে আপনার 185 লিটার যেটা মিরর ছাড়াও আছে। মিরর ছাড়াটা হচ্ছে আপনার এখানে 32,900 টাকা, মিরর ছাড়াটা 1,000 টাকা দাম কম পাবেন, ওটা হচ্ছে আপনার 31,900 টাকা পড়বে, তার থেকে ডিসকাউন্ট পাবেন। তো এটার হচ্ছে 160 লিটার, এটার একটাই মডেল, এটা আলাদা করে মডেল হয় না। তো যারা হচ্ছে ছোট ফ্রিজ নিতে চাচ্ছেন, তো তাদেরকে আমি বলবো যে আপনারা হচ্ছে এই 3টা মডেলের মধ্যে যে কোনো একটা দেখতে পারেন। আপনার আসলে বাজেটে কোনটা হয় বা আপনার আসলে দরকার কোনটা, সেই হিসাবে আপনারা নিতে পারেন। যদি নেওয়ার প্রয়োজন পড়ে বা আমার সাথে কন্ট্যাক্ট করার প্রয়োজন পড়ে, নিচের নাম্বার দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করতে পারেন। বা আরও কিছু বিস্তারিত জানতে চাইলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ভালো থাকেন সবাই। আল্লাহ হাফেজ।